गाड़ी एकदम ओके, एकदम मन হচ্ছে নতুন বাইক চালাচ্ছি। सब्सक्राइब कीजिए एमबीबी ब्लॉग को और बेल आइकन को क्लिक कीजिए सबसे पहले वीडियो देखने। হ্যালো ভিউয়ার, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল এমপিভি ব্লগ। তো এখন কোথায় আছি বুঝতে পারছেন? এই দাঁড়িয়ে আছি তন্ময়দার দোকান। এই যে আমাদের তন্ময়দা, দাঁড়ান দেখা। এই যে আমার থান্ডারবার্ড পুরো খোলা হয়ে গেছে। এর পেছনে হাত আছে আমাদের তন্ময়দার, আর ভিতরে পুরো ইঞ্জিন আমাদের স্বরূপ। পরে দেখাবো। যাই হোক, তন্ময়দা বলছে লাগা ফিটিংয়ের সময় ইঞ্জিন দেখাবো। এই গাড়ির অবস্থা ছিল, টোটাল ইঞ্জিন খুলে দেওয়া হয়েছে। তো টোটাল ইঞ্জিনেরই কাজ হচ্ছে পুরোটা। তো যাই হোক, আমি বাকি ভিডিও করতে করতে আপনাদের জানাবো যে কি কোথায় প্রবলেম, কি প্রবলেম ছিল গাড়িতে। প্রবলেম কি হয়েছে তন্ময়দা? ক্র্যাঙ্কের সমস্যা হয়েছিল আর আপনার সিলিন্ডার পিস্টন খারাপ হয়ে গেছে। তো শোরুমে গিয়েছিলাম, শোরুমে বলছে ক্র্যাঙ্ক পুরো চেঞ্জ করতে হবে। তন্ময়দা সেখানে বললো না, আমি বাইরে থেকে ক্র্যাঙ্ক রিপেয়ার করে এনে দেবো। তো খরচা অনেকটাই বেঁচে যাচ্ছে। তো আমি পুরো টোটাল কাজ হয়ে যাওয়ার পর আপনাকে মানে খরচা টরচা সব দেখিয়ে দেবো, কী কী কাজ হচ্ছে সব জানিয়ে দেবো। তো চলুন, এরপরে গাড়ির যে প্রসেসে কাজ হয় সেগুলো আপনাদের দেখাচ্ছি। এটা সিলিন্ডার পিস্টন একসঙ্গে আছে নাকি? চেঞ্জ করতে হবে ক্লাচ প্লেট প্লাস ক্লাচ প্লেট হাব। ক্লাচ প্লেট 750, আর এটা ক্লাচ হাব নাকি? আর এটা ক্লাচ হাব, যেটা ক্লাচের পুরো সেটটাই চেঞ্জ হচ্ছে নাকি? খালি ক্লাচ প্লেট আর হাফ ক্লাচ। আচ্ছা, ঠিক। প্যাকিংগুলো সব চেঞ্জ হচ্ছে। তো টোটাল ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। এই যে ইঞ্জিন ফিক্সিট, রয়েছে। তো তন্ময়দা গাড়ি কমপ্লিট, তন্ময়দা গাড়ি পুরো রেডি করে দিয়েছে। আমি বিলটা দেখিয়ে দিচ্ছি। তন্ময়দা কী কী মোটামুটি বড় বড় কী কী চেঞ্জ হয়েছে? চেঞ্জ হওয়ার মধ্যে চেঞ্জ হয়েছে সিলিন্ডার পিস্টন, ক্র্যাঙ্ক রিপেয়ার হয়েছে, ভাল্ব চেঞ্জ হয়েছে, ভাল্বের কিট চেঞ্জ হয়েছে, আপনার হয়েছে, এরপর ক্র্যাঙ্ক রিপেয়ার হয়েছে, ক্লাচ প্লেট চেঞ্জ হয়েছে, স্টিল প্লেট চেঞ্জ হয়েছে। তো যাই হোক, চেঞ্জ হয়েছে। এই যে খবরে দেখা হবে, টোটাল স্ক্রিনশট নিয়ে নেবেন, দেখে নেবেন। আর ক্র্যাঙ্কের অরিজিনাল দাম কত আছে? ক্র্যাঙ্কের দাম আছে আপনার 12,000 সামথিং। 12,000 সামথিং। সেটা তন্ময়দা রিপেয়ার করে মোটামুটি 5,000 টাকার মধ্যে করে দিয়েছে, যেটা শোরুমে করে না। সেখানে অনেকটা সেভ হয়ে গেছে। তো চলুন, আমি একটা ফটো দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনি দেখে নেবেন। তো ফাইনালি সব কিছু শেষ হয়ে গেছে, দেখতেই পেলেন। তো এই যে পুরো এস্টিমেট যেটা দেখালাম, মোটামুটি গাড়িতে মোটামুটি 19,000 টাকার মতো খরচা এসেছে। টোটাল মোবিল টোবিল নিয়ে প্রায় 19,000 প্লাস। হ্যাঁ, তো যাই হোক, দেখুন আগে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে, দেখুন। ওকে, একদম মনে হচ্ছে নতুন বাইক চালাচ্ছি। পুরো ক্রেডিটটাই যায় আমাদের তন্ময়দা। অসাধারণ একটা 16-র পরে 2021-এ এসে আবার মনে হচ্ছে নতুন বাইক চালাচ্ছি। পুরোটাই তন্ময়দা যথেষ্ট ভালোভাবে কাজ করেছেন। আর যদি তোমরাও করতে যাও, ফালতু ফোন করবেন না, ফোন নাম্বার ডেসক্রিপশনে থাকবে, নিয়ে নেবেন, ইনকোয়ারি করতে পারেন, কিন্তু বেশি জ্বালাবেন না। তো যাই হোক, এই করে ব্লগটা শেষ করি। আবার পরবর্তীকালে যখন তন্ময়দার কাছে বাইক সার্ভিস করাবো সব দেখাবো। তো চলুন, আর দোকানটা দেখিয়ে দিই তন্ময়দার কোথায়। এই হলো দোকান। আর তাছাড়া আমি এখানের প্রপার যে লোকেশনটা
সেটাও দিয়ে দেবো। সাইডে আছে আমাদের গ্রিন গার্ডেন, ঠিক তার মধ্যেখানে। আর তাছাড়া জাভা এই যে দেখুন কিছুটাই সার্ভিস হয়। আর স্পেশালি আমি এখানেই আসি আমার গাড়ি নিয়ে, আমি শোরুম খুব একটা রেকমেন্ড করি না। গাড়ি খুব ভালো হয়েছে। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে এটা লাইক করবেন। চলুন তাহলে আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই বাই, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।